Hello, my dear students. Good morning to all of you. Do you remember me? Yes, I am your Borsha ma'am. From few months, I am taking your online math classes. So let's start our today's lesson. Today we will start a completely new chapter. Chapter 9, Measurement of Length. Measurement. Already in class 2, we have learned about the measurement of length of any objects. Amra class 2 te already length measurement ki kore kori, kibhabe korte hoy, tar unit gulo ki ki, shegulo shombondhe amra already kichuta jene eschi. Right? So today we will learn about the units of the length and about the conversion of that units. Unit ba measurement ei jinish gulo ki measurement mane hocche kono kichu mapa. So basically the meaning of measurement of length is to measure how long an object is. Ekta object kotota lomba. It may be a wall, it may be your book, it may be your pencil box, it may be anything. Je kono kichu hote pare, shei jinish ta kotota lomba. Shei ta measure korai hoche, measurement of length. Ebar ei je oi object ta kotota lomba seta measure korbo, tar jonno ekta particular kichu amount ba ekta particular value r dorkar hoy. সেই ভ্যালুগুলো যে আমরা ডিনোট করি সেগুলো যার মাধ্যমে আমরা ডিনোট করি দ্যাট আর কল্ডস দ্য ইউনিটস ওকে তো নর্মালি আওয়ার স্ট্যান্ডার্ড ইউনিট অফ লেন্থ ইজ মিটার মিটার হচ্ছে আমাদের লেন্থ মেজার করা স্ট্যান্ডার্ড নর্মালি আমরা লেন্থ ইউজ মেজার করি মিটার ইউনিটে বাট দেয়ার আর সো মেনি টাইপস অফ থিংস If the things that we measured is small, then we use another unit that is called centimeter. ঠিক আছে? Meter হচ্ছে standard normal unit. তার ইউনিটের বিভিন্ন ভ্যারিয়েশন আছে ঠিক আছে ইউনিটের সামনে ইফ উই অ্যাড সাম প্রিফিক্স প্রিফিক্স লাইক কিলো সেন্টি মিলি এই সমস্ত প্রিফিক্স গুলো প্রিফিক্স মানে একটা ওয়ার্ডের সামনে যে ওয়ার্ড গুলো বসে সেগুলোকে বলা হয় প্রিফিক্স তো এই ধরনের প্রিফিক্স গুলো কি হয় এই ধরনের প্রিফিক্স গুলো দিয়ে বিভিন্ন লেন্থের ভ্যারিয়েশন বোঝায় ওকে যেমন সেন্টি মানে হচ্ছে স্মলার দ্যান মিটার আবার কিলো মানে হচ্ছে বিগার দ্যান মিটার তো স্মলার বিগার বিভিন্ন অবজেক্টের জন্য আমরা বিভিন্ন ধরনের ইউনিটস ব্যবহার করি যেমন দিস পেন্সিল দিস ইজ আ স্মলার ওয়ান স্মল পিস অফ ক্লথ স্মল ইরেজার এগুলো মেজার করার জন্য নর্মালি উই ইউজ সেন্টিমিটার এটা হচ্ছে স্মলার ইউনিট বাট ফর লং ডিস্টেন্স দ্যাট মিন্স ফর আ বিগ রোড ফর ডিস্টেন্স বিটুইন দ্য টু সিটিজ এই সমস্ত মেজার করার জন্য উই ইউজ আ লার্জার ইউনিট দ্যাট ইজ কিলোমিটার ক্লিয়ার সো নর্মাল স্ট্যান্ডার্ড ইউনিট হচ্ছে মিটার কিলোমিটার হচ্ছে মিটারের থেকে বিগার ইউনিট অ্যান্ড সেন্টিমিটার ইজ স্মলার ইউনিট ফর স্মল থিং উই ইউজ সেন্টিমিটার ফর বিগ থিংস উই ইউজ মিটার Now there are some other units also. Millimeter is the smaller unit. মানে millimeter হচ্ছে centimeter এর থেকেও ছোট. একদম ছোট কিছু use measure করার জন্য we use millimeter. The short form is mm. Centimeter short form is cm. Meter short form is m. And kilometer short form is km. Okay? Clear হয়েছে সবার এই অবধি? তো বেসিক্যালি এই চ্যাপ্টারে আমরা দেখব যে কি করে উই ক্যান মেজার লেন্থ অফ ডিফারেন্ট অবজেক্টস বাই ইউজিং ডিফারেন্ট ডিফারেন্ট
units. Now let's concentrate on conversion of lengths. At first we will learn about the conversion of kilometers into meters. So as I told you before that for measuring any bigger distance we use kilometer. That means distance from one place to another, distance between two cities, distance of a road, এই সমস্ত বড় কোনো মেজারমেন্টের জন্য আমরা কিলোমিটার ইউজ করি. সো বেসিক্যালি কিলোমিটার ইজ বিগার ইউনিট দ্যান মিটার. অ্যান্ড হোয়াট ইজ দ্য ভ্যালু? 1 kilometer ইজ ইকুয়াল টু 1000 meter. 1000টা মিটার নিয়ে একটা কিলোমিটার তৈরি হয়. কিলো মিন্স 1000, ওকে? সো 1000টা মিটার যদি আমরা এক জায়গায় করি, it will form 1 kilometer. So basically if we convert kilometer into meter, we will multiply the kilometer value by 1000. Always keep in mind that for conversion of bigger to smaller, we have to multiply. Big to small conversion এর জন্য আমাদের করতে হয় মাল্টিপ্লাই, ওকে? সো 1 kilometer ইজ ইকুয়াল টু 1000 meter. ইফ ইট ইজ 2 kilometer তাহলে কি করব? 1, 2, তাহলে 2 into 1000, 3, 3 into 1000, অ্যান্ড সো অন. সো ইফ উই হ্যাভ টু কনভার্ট কিলোমিটার ইন্টু মিটার, দেন উই হ্যাভ টু মাল্টিপ্লাই দ্য কিলোমিটার ভ্যালু বাই 1000. 1000 দিয়ে কিলোমিটার ভ্যালুকে আমরা মাল্টিপ্লাই করলে সেটা মিটারে কনভার্ট হয়ে যাবে. কিপ ইন মাইন্ড অলসো দ্যাট ওয়েন উই মাল্টিপ্লাই উইথ 100, তখন 1000, তখনই কিন্তু আমরা কিলোমিটার আর লিখবো না, তখনই কিন্তু আমরা মিটার লিখে দেবো. মানে এখানে কিলোমিটার রয়েছে, যখনই আমরা 1000 দিয়ে মাল্টিপ্লাই করে ফেললাম তখন থেকেই কিন্তু ইট ইজ মিটার, নট কিলোমিটার. ক্লিয়ার? সো লুক অ্যাট ওয়ান এক্সাম্পল. 9 kilometer 227 meter, এটাকে আমার কনভার্ট করতে হবে মিটারে. সো কি করব? দিস ওয়ান ইজ দ্য মিটার, দিস ওয়ান ইজ কিলোমিটার. তো আমাকে বলেছে মিটারে কনভার্ট করতে, তো এটা তো মিটারেই আছে, তো ইট ইজ রিমেন আনচেঞ্জড, এটাতে কোনো চেঞ্জ হবে না. কোনটা চেঞ্জ হবে? দিস পার্ট, এই পার্টটাই শুধুমাত্র চেঞ্জ হবে. এই কিলোমিটারটা কনভার্ট হয়ে যাবে মিটারে. কিভাবে? কি বললাম, কিলোমিটারকে মিটারে কনভার্ট করতে গেলে কি করতে হবে? সিম্পলি মাল্টিপ্লাই ইট উইথ 1000. 9 এর সাথে 1000 মাল্টিপ্লাই করলাম, দেখো এইখানেই ওটা কিন্তু মিটার হয়ে গেল, প্লাস 227 মিটার. দেখো নাও বোথ অফ দেম আর ইন মিটার, সো সিম্পলি অ্যাড দেম, জাস্ট আমরা এদের দুজনকে অ্যাড করে দেবো. তো 9 kilometer 227 মিটার, এটাকে মিটারে কনভার্ট করতে গেলে এরকম যখনই এরকম থাকবে মিটার কিলোমিটার দেওয়া, তখনই এবং বলবে কনভার্ট ইট ইন্টু মিটার, দেন মিটার পার্টটা রিমেন আনচেঞ্জ, মিটার পার্টটা সেম থাকবে, মিটার পার্টে কোনো চেঞ্জ হবে না, জাস্ট চেঞ্জ হবে কিলোমিটার পার্টটা. কনভার্ট ইট ইন্টু মিটার বাই মাল্টিপ্লাইং ইট বাই 1000, দেন অ্যাড দ্য রিমেনিং মিটার পার্ট উইথ ইট. ক্লিয়ার? 1000 দিয়ে মাল্টিপ্লাই করব, করে ওটাকে মিটারে কনভার্ট করব, তারপরে বাকি যে মিটারটা আছে সেটা ওর সাথে অ্যাড করে দেব. সো দিস ইজ দ্য কনভার্সন অফ কিলোমিটার ইন্টু মিটার. মাথা রাখবে সবসময় দিস ইজ দ্য মেন ফর্মুলা, 1 kilometer ইজ ইকুয়াল টু 1000 মিটার, এবং যখনই উই হ্যাভ টু কনভার্ট বিগ টু স্মল উই হ্যাভ টু মাল্টিপ্লাই ইট. কত দিয়ে মাল্টিপ্লাই? 1000 দিয়ে মাল্টিপ্লাই. ক্লিয়ার? নাও দ্য নেক্সট কনভার্সন, দ্যাট ইজ কনভার্সন অফ মিটার ইন্টু সেন্টিমিটার. সেন্টিমিটার ইজ স্মলার ইউনিট দ্যান মিটার. মিটারটা বড়, আমি বললাম সেন্টিমিটার হচ্ছে যখন ছোট কিছুর ডিস্টেন্স আমরা বার করতে চাই, ইট মে বি পেন্সিল বক্স, ইট মে বি আ পেন্সিল অর স্মল পিস অফ ক্লোথস, দেন উই ইউজ দিস সেন্টিমিটার ইউনিট. সো হোয়াট ইজ দ্য ভ্যালু?
1 meter is equal to 100 centimeter. মানে 100টা সেন্টিমিটার কে যদি আমি অ্যাড করি তাহলে ইট প্রোডিউস 1 meter. কিলোমিটারের ক্ষেত্রে কি হয়েছিল, 1 kilometer is equal to 1000 meter. মানে 1000টা মিটার কে অ্যাড করলে ইট প্রোডিউস 1 kilometer. সিমিলারলি 1000টা সেন্টিমিটার কে অ্যাড করলে ইট প্রোডিউস 1 meter. সো ইউজিং দিস রিলেশনশিপ উই ক্যান কনভার্ট দ্য মিটার ইন্টু সেন্টিমিটার. এখানেও মিটার বড় সেন্টিমিটার ছোট, ফর বিগার টু স্মলার ইউনিট কি করব, মাল্টিপ্লাই করব কত দিয়ে, মাল্টিপ্লাই উইথ 100. সো 1 meter ইজ ইকুয়াল টু 100 centimeter হলে 2 meter ইজ ইকুয়াল টু 2 into 100, 3 meter ইজ ইকুয়াল টু 3 into 100, অ্যান্ড সো অন. জাস্ট কনভার্ট করার জন্য কি করতে হবে, মাল্টিপ্লাই দ্য মিটার ভ্যালু বাই 100 অ্যান্ড ইট উইল বি কনভার্টেড ইন্টু সেন্টিমিটার. ক্লিয়ার? নাও লুক অ্যাট অ্যানাদার এক্সাম্পল. হিয়ার বোথ দ্য টার্মস আর প্রেজেন্ট, মিটার অ্যান্ড সেন্টিমিটার. মিটার সেন্টিমিটার দুটো টার্মই আছে. কি করতে হবে, কনভার্ট ইট ইন্টু সেন্টিমিটার. তাহলে দেখো সেন্টিমিটারে কনভার্ট করতে বলেছে, অ্যান্ড দিস ইজ অলসো দ্য সেন্টিমিটার টার্ম, সো ইট উইল বি রিমেন আনচেঞ্জ. সেন্টিমিটারকে তো সেন্টিমিটারে কনভার্ট করা যায় না, তো এটা আনচেঞ্জ থাকবে. কোনটা চেঞ্জ হবে, দিস পার্ট, এই 96 মিটারটাই আমাদের কনভার্ট করতে হবে. কি বললাম, কনভার্ট করার জন্য কি করতে হবে, মিটারকে সেন্টিমিটারে সিম্পলি মাল্টিপ্লাই ইট উইথ 100 দিয়ে সিম্পলি মাল্টিপ্লাই করতে হবে. তো 96 ইন্টু 100, আমি আগেও বলেছি আবারও বলছি, যখনই 100 দিয়ে মাল্টিপ্লাই করবে ঠিক তখনই ওটা কনভার্ট হয়ে যাবে. এখানেও তাই কিলোমিটার কনভার্ট হয়ে যাবে মিটারে. ইন দিস কেস অলসো দ্য সেম, মিটার উইল বি কনভার্টেড ইন্টু সেন্টিমিটার ওয়েন উই মাল্টিপ্লাই ইট আইদার বাই 1000 অর বাই 100, তখনই ওটা কনভার্ট হয়ে যাবে. তো লেটস মাল্টিপ্লাই ইট 9600 সেন্টিমিটার. তার সঙ্গে কি করব, দেয়ার ইজ রিমেইনিং 5 সেন্টিমিটার, সো সিম্পলি অ্যাড দেম. তাহলে মিটার থেকে সেন্টিমিটারে কনভার্ট করার জন্য কি করতে হবে, ফার্স্ট কনভার্ট দ্য মিটার টার্ম ইন্টু সেন্টিমিটার বাই মাল্টিপ্লাইং উইথ 100, দেন অ্যাড দ্য রিমেইনিং সেন্টিমিটার পার্ট. মিটার পার্টটা কনভার্ট করব, করে বাকি যে সেন্টিমিটার পার্টটা রয়েছে তার সঙ্গে সিম্পলি অ্যাড করে দেব. এখানেও কিন্তু সেম. ক্লিয়ার? সো এভরিওয়ান ক্লিয়ার অ্যাবাউট টুডেজ লেসন, কনভার্সন অফ কিলোমিটার ইন্টু মিটার, কনভার্সন অফ মিটার ইন্টু সেন্টিমিটার. ওকে.